আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের কাছে একটা সেট আসছে। আসলে এটা এমআর লেখা আছে এখানে বাংলায়, এমআর অ্যাম্পলিফায়ার। কিন্তু আসলে দেখলে বোঝা যায় যে এটা আসলে অরিজিনাল না। যাই হোক, বানানো তারপরও সেটটা আসলে ভালো কোয়ালিটিফুল আছে। আপনার ছোটখাটো বক্স বাজানোর জন্য, মাইক চালানোর জন্য, মাইক্রোফোনে কথা বলার জন্য মোটামুটি চলে। তো আমাদের এই সেটের যে সমস্যাটি দেখা গেছে, এখানে আমরা যখন পোর্টে লাইন দিই, তখন কিন্তু শব্দ হয়, নয়েজ করে শুধু, আর কোনো কিছুই আসে না, শুধু নয়েজ করে। তো আমরা সেটটি খুলে আসলে যেটা দেখলাম, আমাদের যে এখানে যে পোর্ট ছিল মাইক্রোফোনের, সকেটগুলো কিন্তু তিনটাই নষ্ট ছিল। এবং এখানে যে ভলিউম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভলিউম লাগানো আছে, এই ভলিউম কিন্তু আসলে ডিস্টার্ব ছিল। শুধু তাই না, এই হচ্ছে আমাদের পোর্ট পোর্ট কিন্তু ভালো নেই। এই দেখেন, এইখান থেকে যে গ্রাউন্ডের যে কালেকশন, এই কালেকশন কিন্তু আসলে জং ধরে এখান থেকে নষ্ট হয়ে গেছে। এই আর একটা আছে, এইখান থেকেও কিন্তু জং ধরে এটাকে নষ্ট হয়ে গেছে। এবং ভলিউমের অবস্থা দেখেন, এই হচ্ছে ভলিউমের কিন্তু এখান থেকে আসলে দেখেন, এই যে নোটস, মানে আসলে যে কোয়ালিটিটা ছিল সেটা আসলে কোয়ালিটি নেই এখন। এটা অলরেডি যে তিনটে পিন থাকে, সেই পিনের কিন্তু দুইটি পিন কিন্তু ভেঙে গিয়েছে, ভেঙে নষ্ট হয়ে গেছে। তো এখনকার মতো কিন্তু আমাদের সেট, আমরা কিন্তু ভলিউম চেঞ্জ করেছি। এখানে যে তিনটা ভলিউম থাকে, এই ভলিউম চেঞ্জ করেছি। এবং এই মাইক্রোফোন সকেট কিন্তু চেঞ্জ করেছি। চেঞ্জ করে চেঞ্জ করে কিন্তু আমরা এটা কমপ্লিট করেছি। তো কমপ্লিট, আমরা এখন চেক দিব। লাইনটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আমরা এখন চেক দিব, মাইক্রোফোন লাগিয়ে চেক দিব। আমাদের লাইন কিন্তু চলে এসেছে। হ্যালো চেক, হ্যালো হ্যালো চেক, হ্যালো চেক, হ্যালো আমরা অবশ্য সিরিজে লাইন দিয়েছি। হ্যালো চেক, হ্যালো চেক, হ্যালো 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 চেক, হ্যালো। তাহলে আমাদের কিন্তু এখন কমপ্লিট। তাহলে অবশ্যই আপনারা দেখে নিবেন আপনাদের হাউজার সেট, অর্থাৎ মাইক চালানোর জন্য যে সেটগুলো ব্যবহার করা হয়, এই সেটগুলো কিন্তু আপনাদের বেশি সমস্যা দেখা দেয় এই ভলিউম এবং এই যে সকেট আছে, এই সকেটগুলো আসলে বেশি সমস্যা দেখা দেয়। যে কারণে আপনারা হয়তো বা এই দিকে যদি লক্ষ্য রাখেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এখানে আসলে ক্যাসেটের যে ফিতে ছিল, এখন এটাকে কিন্তু ইউএসবি করা হয়েছে। কারণ এখন তো আর ক্যাসেটে ফিতে পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু এখন এখানে ইউএসবি লাইন করা হয়েছে। তো আগে যে সিস্টেম ছিল, আগে আমরা এখানে যখন আমরা ভলিউম বাড়িয়ে দিতাম, তখন মানে জোরে একটা শব্দ আসতো, মানে কোনো নয়েজ করে আর কি, মাইক্রোফোনে দিলে যেরকম নয়েজ করে সেরকম জোরে নয়েজ করতো। এখন কিন্তু আসলে কোনো নয়েজ করে না, এখন কিন্তু এখানে ক্লিয়ার আছে। হ্যালো চেক, হ্যালো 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 চেক, হ্যালো হ্যালো। তাহলে আপনারা খুব সহজে বুঝে গেছেন। কিন্তু আপনাদের কিন্তু মাইক সেটে অবশ্যই আপনাদের কোনো কিছু যদি সমস্যা দেখাতে, বাজে নয়েজ করে, তাহলে কিন্তু আপনারা আগে এটা লক্ষ্য করবেন। এখান থেকে কিন্তু যে সমস্যাটি হয়েছিল, এখানে কিন্তু গ্রাউন্ড বডি ছিল, এই বডি কালেকশন কিন্তু অলরেডি ভেঙে আলাদা হয়ে গেছিল, যে কারণে কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছিল। তাহলে বন্ধুরা, আপনাদের যেটুকু দেখালাম এভাবে কাজ করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।